হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে কোনো রান্না না, আজকে আমি একটা ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শীতের সময়ে বাচ্চা থেকে বয়স্ক প্রায় সবারই সর্দি, কাশি, গলা খুসখুস লেগেই থাকে। তো এই সমস্ত সমস্যাগুলো থেকে এই একটা ড্রিঙ্ক পান করলেই আপনারা সমাধান পেয়ে যাবেন। তো চলুন ড্রিঙ্কটা কিভাবে বানাতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। এবারে সসপ্যানটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ মতো ড্রিঙ্কটা বানাবো, তাই এখানে আমি 2 কাপ জল দেব। আপনারা যদি 2 কাপ ড্রিঙ্ক বানান তাহলে সেখানে 4 কাপ জল দেবেন। এই দেখুন 2 কাপ জল দিয়ে দিয়েছি। এবারে গ্যাসটাকে অন করে জলটাকে আমি গরম হতে দেব। এই দেখুন জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ দারচিনি আর একটা এলাচ, মুখটাকে আমি ফাটিয়ে দিয়েছি এলাচের, আর দিচ্ছি 4টে লবঙ্গ, আর দেব গোলমরিচ। আমি এখানে 5টা গোলমরিচকে শিলনোড়াতে থেতো করে নিয়েছি। সেই গোলমরিচটা আমি এবারে জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। গোলমরিচ আর দারচিনি আমাদের শরীরকে ভেতর থেকে গরম রাখতে সাহায্য করে, আর লবঙ্গ আমাদের গলা খুসখুসে ভাব আর কাশি কমাতে সাহায্য করে। এই দেখুন জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব বাকস পাতা। এই দেখুন আমি এখানে 5টা বাকস পাতা নিয়েছি। বাকস পাতাটাকে হাতে করে টুকরো করে আমি জলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন এরকম টুকরো করে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দিয়ে সব কিছুকে চামচে করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই জলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। এই বাকস পাতাও খুবই উপকারী, জমে থাকা কফকে তরল করতে সাহায্য করে। এই পাতা যদি আপনাদের কাছে না থাকে তো স্কিপ করে দেবেন। এই দেখুন সব কিছু একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটার সঙ্গে সঙ্গে দেখুন জলের কালারটা একটু একটু করে বদলে যাচ্ছে, আর এটা বাকস পাতার জন্য হচ্ছে। বাকস পাতা জলের মধ্যে যত ফোটাবেন ততই জলের কালারটা বদলে যেতে থাকবে, একদম গাঢ় পিঙ্ক কালারের হয়ে যাবে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব তুলসী পাতা। আমি এখানে 6 থেকে 7টা তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর এই তুলসী পাতাটাকে আমি হাতে করে দলে নেব। হাতে করে দলে নিয়ে এই পাতাটা আমি জলের মধ্যে দিয়ে দেব। এই তুলসী পাতা তো খুবই উপকারী একটা পাতা, সেটা আমরা সবাই জানি, আর এই সর্দি কাশির ক্ষেত্রে তো খুবই ভালো কাজ করে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি 1 গাঁট আদাকে কুড়ুনিতে কুড়িয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি স্লো আঁচে ঢাকা দিয়ে জলটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না পর্যন্ত ফুটে জলটা অর্ধেক হয়ে আসছে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটাকে এবারে খুলে নেব। এই দেখুন বন্ধুরা, জলটা কতটা ফুটে কমে গেছে সেটা বোঝাই যাচ্ছে। এই দেখুন স্তর পড়ে গেছে একটা। জলের মধ্যে বাকস পাতা, তুলসী, লবঙ্গ, দারচিনি সব কিছুর নির্যাসটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে, আর জলের রঙটাও কিন্তু অনেকটা বদলে গেছে। ব্যাস, এবারে আমি আর বেশি ফোটাবো না জলটাকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে আমি এটাকে 1 মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে কাপের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এবারে আমি ছাঁকনিতে করে ছেঁকে গরম গরম জলটাকে আমি কাপের মধ্যে নিয়ে নেব। এই গরম অবস্থাতেই জলটাকে খেতে হবে, তাতেই ভালো উপকার পাওয়া যাবে। কিন্তু তার আগে আমি একটা জিনিসের মধ্যে মেশাবো, সেটা হলো মধু। আমি 1 চামচ মধু এই জলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। মধু আমাদের স্কিনের পক্ষে যেমনই উপকারী, তেমনি সর্দি কাশির পক্ষেও খুবই উপকারী একটা জিনিস। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল আজকের সর্দি কাশির ঘরোয়া টোটকা, একদম রেডি। এইরকমভাবে আপনারা গরম গরম চুমুক দিয়ে চায়ের মতো দিনে 2 বার খেতে পারেন, কিংবা রাত্রি শোয়ার আগে এরকম
1 কাপ বানিয়ে খেয়ে শুয়ে পড়বেন, খুব ভালো ফল পাবেন। আর জ্বর এলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাবেন। তো বন্ধুরা, আমার এই ঘরোয়া টোটকা আপনাদের কেমন লেগেছে প্লিজ সেটা কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।